আসসালামু আলাইকুম। আজকে আপনাদের লগে শেয়ার করাম চিকেন লিভার। এখন আমি চিকেন লিভার দইয়া প্লেটের মাঝে রাখছি। এগুলো তেজপাতা, ডালচিনি, এলাচি, লং, গোলমরিচ আর একটা স্টার। এগুলো আমি কাটিয়ে পেঁয়াজ রাখছি। এক থেকে আমি লিভার সিদ্ধ করার লাগে বয়াচ্ছি। এখন আমি তেলের মাঝে পেঁয়াজ দিলাইরাম। পেঁয়াজ দেওয়ার পরে একটু লাড়িয়ে ডাকিয়ে দিমু। ডাকিয়ে দেওয়ার পরে স্বাদ মতো লবণ, আধা চামচের মতো হলদি পাউডার দিয়া এখন মিক্স করে লিমু। এখন 2-3 মিনিটের লাগি ডাকে রাখার পরে এগুলো আমি ডালচিনি, এলাচি, তেজপাতা, স্টার, লং, গোলমরিচ সবটা আমি এখন দিলাইমু ওগুলোর মাঝে, পেঁয়াজের মাঝে দিয়া দেওয়ার পরে একটু লাড়িয়া ডাকে রাখমু 2-3 মিনিটের লাগি, যেন পেঁয়াজ একটু সফট হয়। সফট হওয়ার পরে একটু লাড়িয়া দিমু। লাড়ার পরে একটু গরম পানি দিমু, যেহেতু আমরা কাটায় পেঁয়াজ দিছি, পেঁয়াজ একটু সফট হইবার লাগি। আর এবার আমি চিকেন লিভার সিদ্ধ করার পরে আপনারা আবার ঠান্ডা পানি গরম পানি মিক্স করিয়া দইবা। এগুলো আমি 1 চামচ থেকে বেশি দিছি চিলি পাউডার, আধা চামচের মতো ধনিয়া গুঁড়ো, আধা চামচের মতো কারি পাউডার, আধা চামচের মতো গরম মশলা, আধা চামচ দিয়ে একটু কম জিরার গুঁড়া দেওয়ার পরে এখন আস্তে আস্তে মিক্স করে লিমু। মিক্স করা শেষ হয়ে গেলে 2-3-4 মিনিটের লাগে ডাকিয়ে রাখিয়ে দিমু। চিকেনের লিভার আস্তা রাখেন, আর আমি ছোটো ছোটো করে কাটাইছি। এটা যার ইচ্ছা যে লাসাই নকা। এগুলো আমি রসুনের একটা এক পিস দিছি, আদা 1 পিস দিছি। দেওয়ার পরে 2-3 মিনিট হলে ডাকিয়ে রাখবো। ডাকার পরে আবারও লাড়িয়া দিমু। মশলারে বালা মতে মিক্স করবা। এগুলোর মাঝে আমি একটা টমেটো দিছি, 5-6 পিস দিছি, 5-6 পিস দিয়ে দিছি ক্যাপসিকাম। আপনারা চাইলেও দিতে পারবা, না চাইলেও না দিলেও হইব। দেওয়ার পরে আমি মিক্স করে নিলাম। এখন একটু পানি আমি একটু গরম পানি দিমু, দিয়া মশলার বালা মতে বাজমু। যেন একটু সব মশলা একটু সফট হয়। সফট হওয়ার পরে আমি এগুলো দিলাইছি চিকেন লিভার। দেওয়ার পরে আস্তে আস্তে লাড়িয়া ডাকিয়া রাখবা।
এর মাঝে আমি 4-5টা কাঁচামরিচ দিছি। কাঁচামরিচ দেওয়ার পরে 2-3 মিনিট আমি ওলা ডাকে রাখবো। আবার রাখার পরে এগুলো আমি এখন জল দিলাইমু পরিমাণ মতো। দেওয়ার পরে আবারও একটু একটু আস্তে আস্তে নাড়িয়ে দিমু। নাড়িয়ে দেওয়ার পরে এখন আমি ধনিয়া পাতা দিলাম। ধনিয়া পাতা দিয়ে আস্তে আস্তে মিক্স করে নিলাম। মিক্স করার পরে এখন আমার কুকিং করা শেষ হয়ে গেছে। আপনারা ট্রাই করে দেখবা। আসসালামু আলাইকুম।